জাগাও পথিকে ও যে ঘুমে অচেতন, বেলা যায় বহুদূরে পান্থ নিকেতন। থাকিতে দিনের আলো, মিলে সে বসতি ভালো, নতুবা করিবে কোথা যামিনী যাপন। কঠিন বন্ধুর পথ বিভীষিকা শত শত, তবু দিবাভাগে নিদ্রাগত একই আচরণ। কেন বললাম আজ এই মুহূর্তে খাপছাড়া নিবেদিত প্রভাত উৎসবের এই যে এপিসোডটি, এটির প্রথম গান কিন্তু যিনি এই গানটির রচয়িতা অর্থাৎ রজনীকান্ত সেনের গান দিয়ে আমরা এই এপিসোডটি শুরু করব। তাই এই গানটি দিয়ে আজ পথ চলা শুরু করা। আমাদের সঙ্গে রয়েছেন আজকের অতিথি শিল্পী সঙ্গীতা বসু। আপনাকে জানাই স্বাগত আমাদের অনুষ্ঠানে। আর যারা রয়েছেন যন্ত্রানুর সঙ্গে, তাদের সহযোগিতা ছাড়া আমরা কিন্তু এক পাও চলতে পারি না। তবলায় রয়েছেন তন্ময় দাস, স্বাগত আমাদের অনুষ্ঠানে। অক্টোপ্যাডে রয়েছেন রাজু রায়, স্বাগত আমাদের অনুষ্ঠানে। এবং সিনথেসাইজারে রয়েছেন অনিকেত চক্রবর্তী, আমাদের অনুষ্ঠানে আপনাকে জানাই স্বাগত। আমরা শুরু করতে চলেছি আজকের এই এপিসোডটি। প্রথম গানটি নিশ্চয়ই যা শোনালাম সেই আমাদের কান্তকবি রজনীকান্ত সেনের গানেই শুরু হবে। জাগাও পথিকে ও সে ঘুমে অচেতন, জাগাও পথিকে ও সে ঘুমে অচেতন। বেলা যায় বহু দূরে পান্থ নিকেতন রে, পান্থ নিকেতন। বেলা যায় বহু দূরে পান্থ নিকেতন রে, পান্থ নিকেতন। জাগাও পথিকে ও সে ঘুমে অচেতন, জাগাও পথিকে, জাগাও পথিকে ও সে ঘুমে অচেতন, জাগাও পথিকে ও সে ঘুমে অচেতন। থাকিতে দিনের আলো, মিলে সে বসতি ভালো, থাকিতে দিনের আলো, মিলে সে বসতি ভালো, নতুবা করিবে কোথা যামিনী যাপন রে, যামিনী যাপন। জাগাও পথিকে, জাগাও পথিকে ও সে ঘুমে অচেতন, জাগাও পথিকে ও সে ঘুমে অচেতন। কঠিন বন্ধুর পথ বিভীষিকা শত শত, কঠিন বন্ধুর পথ বিভীষিকা শত, তবু দিবা ভাগে নিদ্রাগত একই আচরণ রে, একই আচরণ। জাগাও পথিকে, জাগাও পথিকে ও সে ঘুমে অচেতন, জাগাও পথিকে ও সে ঘুমে অচেতন, জাগাও পথিকে ও সে ঘুমে অচেতন। আহা, রজনীকান্ত সেনের এই গানগুলো একটা সময়ে আমাদের সমস্ত বাঙালিদের প্রাণের গান ছিল।
এখনও রয়েছে সমানভাবে প্রাসঙ্গিক। এখন জেগে উঠবার সময়, সেই জাগরণ তাঁর গানে বারবার পাওয়া যায়, ফিরে ফিরে আসে সেই জাগরণ। আমাদের এই অস্থির সময়ের জন্যও এই গান বড় প্রাসঙ্গিক। এরপরে আমরা কি গান শুনব? এরপরে আমরা নজরুলের একটি গান শুনবো। আচ্ছা, দোলা লাগিল দক্ষিণার বনে বনে, দোলা লাগিল দক্ষিণার বনে বনে, দোলা লাগিল বাঁশরি বাজিল, বাঁশরি বাজিল, ছায়ানট মনে মনে, দোলা লাগিল দক্ষিণার বনে বনে, দোলা লাগিল। চিত্তে চপল নৃত্যকে ছন্দে ছন্দে যায় ভেসে, চিত্তে চপল নৃত্যকে ছন্দে ছন্দে যায় ভেসে, যৌবনের বিহঙ্গ বেঁকে ওঠে ক্ষণে ক্ষণে, দোলা লাগিল দক্ষিণার বনে বনে, দোলা লাগিল। বাজে বিজয় ডঙ্কা তারি, এলো তরুণ ফাল্গুনি, বাজে বিজয় ডঙ্কা তারি, এলো তরুণ ফাল্গুন, জাগো ঘুমন্ত জাগো ঘুমন্ত, দিকে দিকে ওই গান শুনি, টুটিল সব অন্ধকার, খোলো খোলো বন্ধ দ্বার, টুটিল সব অন্ধকার, খোলো খোলো বন্ধ দ্বার, বাহিরে কে যাবি আয়, বাহিরে কে যাবি আয়, সে সুধালো জনে জনে, দোলা লাগিল দক্ষিণার বনে বনে, দোলা লাগিল বাঁশরি বাজিল, বাঁশরি বাজিল, ছায়ানটে মনে মনে, দোলা লাগিল দক্ষিণার বনে বনে, দোলা লাগিল। কাজী নজরুল ইসলামের গানে এই ছন্দের এবং এই যে চলন
বড় বিচিত্র এই চলন। এইটি কি রাগের ওপর আধারিত এই একটি গানটি? ছায়ানট রাগের উপর হ্যাঁ, আছে। এবং দেখো এই রাগের নামটি কিন্তু গানের মধ্যে দিয়ে উঠে এসেছে। কাজী নজরুল ইসলামের গানে বারবার এসেছে, কবিতাতেও বারবার এসেছে। তার প্রিয় শব্দগুলি কিন্তু তিনি বারবার ব্যবহার করেছেন তার কবিতায় এবং গানেও। আবারও শুনতে স্বাদ জাগে এমন প্রিয় কিছু গান। এবারে কি গান? এবারে প্রতিমা বন্দ্যোপাধ্যায়ের খুব বিখ্যাত একটি গান, বড় সাত জাগে আহা। একবার তোমায় দেখি। বড় সাধে জাগে একবার তোমায় দেখি, বড় সাধে জাগে একবার তোমায় দেখি, কত কাল দেখিনি তোমায় একবার তোমায় দেখি, বড় সাধে জাগে একবার তোমায় দেখি। স্মৃতির জানলা খুলে যে থাকি, স্মৃতির জানলা খুলে যে থাকি, চোখ তুলে যতটুকু আলো ঠাসে সে আলোয় মন ভরে যায়, কত কাল দেখিনি তোমায় একবার তোমায় দেখি, বড় সাধে জাগে একবার তোমায় দেখি। আমার এই অন্ধকারে কত রাত কেটে গেল, আমি আধারে রয়ে গেলাম, আমার এই অন্ধকারে কত রাত কেটে গেল, আমি আধারে রয়ে গেলাম, তবু ভোরে স্বপ্ন থেকে সেই ছবি, ভোরে স্বপ্ন থেকে সেই ছবি যাই এঁকে
একবার তোমায় দেখি, একবার তোমায় দেখি। অপূর্ব এই গানগুলো, একেবারে আমাদের প্রাণের গান, ছোট্টবেলা থেকে শুনে আসছি। এই গানটির সঙ্গে সঙ্গে সেই স্মৃতিও যেন আমাদের সামনে দরজা খুলে দাঁড়াচ্ছে। ছোটবেলার অনেক স্মৃতি এর সঙ্গে জড়িয়ে থাকে এই গানগুলোর সঙ্গে। ছোটবেলা, আমাদের বড়বেলা, বড় হয়ে ওঠার সঙ্গে সঙ্গে সমস্ত স্মৃতি তো আমাদের হাত ধরে হাঁটতে থাকে। আমাদের জীবনের পথ এমনটাই। এরপরে নিশ্চয়ই এমন আরো কিছু ভালো গান শুনবো। এর পরের গান, এরপরে যে গানটি গাইবো, গানটি আমার গুরু শ্রী জটিলেশ্বর মুখোপাধ্যায়ের কথা সুরের গান। বাহ, তোমার সঙ্গে দেখা না হলে ভালোবাসার দেশটা
হতো না তোমার সঙ্গে দেখা না হলে। ভালোবাসার দেশটা আমার দেখা হতো না, তুমি না হাত বাড়িয়ে দিলে। এমন একটি পথে চলা শেখা হতো না তোমার সঙ্গে দেখা না হলে। তোমার সঙ্গে দেখা না হলে, তোমার সঙ্গে দেখা না হলে। কি অপূর্ব এ গান! আর আমি একটু শুনতে চাইছি তোমার তোমার গুরু যখন জটিলেশ্বর মুখোপাধ্যায়, তার কথা কিছু বলো। আমি জটিলেশ্বর মুখোপাধ্যায়ের কাছে দীর্ঘদিন গান শিখেছি, হ্যাঁ। আর ওনার কাছে গান শেখা, আসলে উনি সতীনাথ মুখোপাধ্যায়ের ছাত্র ছিলেন। সেই সমস্ত গল্প শোনা, সেই সমস্ত গানের গল্প শোনা, মানে কি যে সমৃদ্ধ! ওনার সঙ্গটাই একটা ভীষণ আমাদের সমৃদ্ধ করত। গান তো শুধুই কিছু কথা সুরের মেলবন্ধন নয়, একেবারেই তাই। কিভাবে বলতে হয়, এই যে এক্সপ্রেশন, ভেতরের কথাগুলোকে, মানে আমি যদি সেটাকে সত্যি না নিজে মনে করি কথাগুলো, আমি কিন্তু বলতে পারবো না। আর সেইভাবে না বলতে পারলে কিন্তু শ্রোতার সাথে কানেক্টেডও হতে পারবো না। একদমই তাই। সেইটা যে শেখাতেন উনি, মানে এটা একদম গানের ফাইন টিউনিং যেটাকে বলে। সুর তাল লয় সবাই গান করে, হ্যাঁ, হ্যাঁ। কিন্তু প্রাণ প্রতিষ্ঠা করা গানে, এটা উনি শেখাতেন যে কিভাবে বলতে হয়, কথাটা কিভাবে বলতে হয়। সেই জন্য এটা ভীষণ সমৃদ্ধ করেছে আমাদের। আর উনি ভীষণ রবীন্দ্র ভক্ত ছিলেন, যেটা আচ্ছা। আমারও ভীষণ, কারণ আমি নিজেও গীতবিতান থেকে পাশ করা রবীন্দ্রনাথের আচ্ছা। গানে। এবার এইটা আমার খুব মনে হয় জীবনের প্রথমে যেহেতু রবীন্দ্রসঙ্গীত শিখেছিলাম, আমাদের বোধহয় বোধের জায়গাটা রবীন্দ্রনাথ তৈরি করে দিয়েছিলেন। যার জন্যই পরবর্তীতে আমি ক্লাসিক্যাল শিখেছি, আমি নজরুলগীতি শিখেছি, আধুনিকও শিখেছি, আমি বিভিন্ন ধারায় গেছি, কিন্তু ওই চেতনা বা বোধ রবীন্দ্রনাথের, সেটা ভীষণ কাজে দিয়েছে আমাদের। মানে এইটা উনিও খুব বলতেন, কারণ উনি ভীষণভাবে রবীন্দ্রনাথের, তুমি কথার শব্দচয়ন দেখলে বুঝতে পারবে, উনি ভীষণ ভক্ত ছিলেন রবীন্দ্রনাথের। গীতবিতান সবসময় ওনার সাথে থাকতো, উনি পাঠ করতেন, পড়তেন, অনুধাবন করতেন, সব সময়ের মধ্যে ডুবে থাকতেন। এগুলো আমরা জানতে পেরেছি, ওই গুরুমুখী বিদ্যা যেহেতু, ওনার পাশে বসে এসবগুলো আমরা শিখতে পেরেছি। এই জন্য এসে একটা বিশাল অভিজ্ঞতা, মানে একটা ভালো লাগা বলো, অভিজ্ঞতা, মানে দারুণ আর কি এটা আমাদের। আর গানটাকে খুব সহজ করে সেটাকে প্রকাশ করা, এটাই তাই তো না? গানের, মানুষের যদি না ভালো, তুমি যদি শব্দটা তার ভেতরে, সে অজান্তে নিজের মধ্যে ঢুকে যাবে শব্দটা, তবে সে তো অনুধাবন করবে। এইটা উনি শেখাতেন ভীষণভাবে। এবং এই যে সহজ করে গাওয়া, এটাই বোধহয় সব থেকে কঠিন, তাই না? একদম। আমার মনে হয়েছে জটিলেশ্বর মুখোপাধ্যায়ের গানে, প্রত্যেকটি গানেই এই ব্যাপারটা রয়েছে। আমরা এরপরে যা মনে হচ্ছে, আমি তোমার খাতার দিকে তাকাচ্ছি, তাতে যে গানটা দেখতে পাচ্ছি, তাতে মনে হচ্ছে সলিল চৌধুরীর কথায় বসুরে, তাই তো? আমাদের আজকের খাপছাড়ার প্রভাত উৎসবের এই এপিসোডের শেষ গান এটি। আপনাদের সঙ্গে তো দেখা হচ্ছে, এমনভাবে আপনাদের সঙ্গে দেখা হওয়াটা আমাদের কাছে ভীষণ ভীষণ আনন্দের, সেটা আপনারা খুব ভালোভাবে জানেন। তো চিঠি লিখতে হবে, কিন্তু সেই আগেকার মতো চিঠি তো নেই। মেসেজ করে আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুকের পাতায় চিঠি লিখুন কিন্তু। আর এমন সুন্দর সুন্দর গান আমরা আরও অনেক শুনব। সুতরাং আপনাদের কি কি গানের অনুরোধ, আপনারা কি কি গান পছন্দ করেন, সেই গানগুলোও লিখে পাঠান, তাহলে আমরা শিল্পীদের সেই গানগুলোর কথা জানিয়ে দেব। আমরা চলে যাচ্ছি আমাদের শেষ গানে। যেতে যেতে আমরা আমাদের আজকের এই এপিসোডের অতিথি শিল্পী সঙ্গীতা বসুকে জানাচ্ছি অনেক ধন্যবাদ এখানে আসবার জন্যে। আমরা শেষ গানে চলে যাব। নিসা গামা পানি সারে গা, গা গা রে পাখি গা, সোনার শিকল দেব, সোনার খাঁচা দেব, সোনায়
ভরিয়ে দেব গা, নিসা গামা পানি সারে গা। ওরে আয় বনে বনে ঘুরে কেন মরিস, এ ডালে সে ডালে নেচে নেচে মিছে ঘুরিস ফিরিস। আয় বনে বনে ঘুরে কেন মরিস, এ ডালে সে ডালে নেচে নেচে মিছে ঘুরিস ফিরিস। গা রেসা নিদা পামা গা রেসা, নিসা গামা পানি সারে গা। গা গা রে পাখি গা, সোনার শিকল দেব সোনার খাঁচা দেব, সোনায় ভরিয়ে দেব গা, নিসা গামা পানি সারে গা। আমি যে বড়ই বড়ই একলা, তোরে বিনা জীবনে কাটে না বেলা। আমি যে বড়ই বড়ই একলা, তোরে বিনা জীবনে কাটে না বেলা। ওরে আয় সুরে সুরে সুরভিত দে করে, প্রাণের খাঁচার এই শূন্যতারে তুই তেরে মরে আয়। সুরে সুরে সুরভিত দে করে, প্রাণের খাঁচারে শূন্যতারে তুই দেরে ভরে। গা গা রে সা নি ধা পা মা গা রে সা, নিসা গামা পানি সারে গা। গা গা রে পাখি গা, সোনার শিকল দেব সোনার খাঁচা দেব, সোনায় ভরিয়ে দেব গা, নিসা গামা পানি সারে গা।